फ्रेंड्स आज के हमरा ए वीडियो ते एमन दुटो स्टॉकेर ब्यापारे आलोचना करते चले जार मध्य हमरा देखते पाच्छी जे आबारो मूवमेंट शुरू हो गेछे तखन चलुन देखे नेब सेटी कोन स्टॉक आछे बा ए मुहूर्ते आमादेर की करा उचित आछे सेखाने की फोकास करार जन्य सठिक समय एसेछे किना सेई सब विषय आज के हमरा स्टेप बाय स्टेप ए वीडियोर माध्यमे चर्चा करते चलेछि। ताई फ्रेंड्स एखन अब्दि जदि आपनारा आमार स्टॉक बेंगली चैनल के सबसक्राइब ना कर सबसक्राइब कर नीन ये नतून नतून बांगलाते वीडियो देखार जो फ्रेंड्स अपना जो चाहिए निजेदे टेक्निकल लेवल के स्ट्रंग करते तेल प्ले लिस्टे आसार पर टेक्निकल ओपर बेस बेस वीडियो देवा आगू देखते निजेदे टेक्निकल लेवल के स्ट्रंग करते चलो फ्रेंड्स चले जाब मेन पॉइंटर दिखे तरह आज के प्रॉफिट एंड लॉस स्टेटमेंट अपन सामने रखब। तो फ्रेंड्स एखाने आमी आज के निफ्टी कॉल बाय करेछिलाम 127 टाका 39 पैसाते एवं सेल करेछि 103-এ। तो एखाने आमार लस होयेछे 4800। बैंक निफ्टीर कॉल एखाने आमी बाय करेछिलाम 245-এ एवं सेल करेछि 300-তে। तो एखाने आमार गेइन होयेछे 5500-এ। निफ्टी पुट एखाने आमी बाय करेछिलाम 109.40 एवं सेल करेछि 92.90-তে। तो एखाने आमार लस होयेछे 3300। फ्रेंड्स আমরা যখন অপশনে ট্রেডিং করব সেখানে কিন্তু প্রফিট এবং লস দুটোই আমাদেরকে হবে, কিন্তু এই লসটাকে আমরা কিভাবে রিকভারি করতে পারছি সেটাই হচ্ছে মেইন কথা। তো তার জন্য আপনাদেরকে প্রত্যেক দিন আমার ভিডিও ওয়াচ করতে হবে। তো চলুন আপনারাও যদি এইভাবে প্রফিট করতে চাইছেন কপি ট্রেডিং এর মাধ্যমে তাহলে এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে টাইপ করতে পারেন সিটি বলে, দেন সেখানে আপনারা পুরো ইনফরমেশন পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি বিএসসি ইন্ডিয়ার উপর এবং সবার প্রথমে আজ स्टॉकर बेपारे आलोचना करते चले प्राइस चलते 666 टाका। आजकल मध्य 1.69% मुभमेंट देखते पावा गया, पॉजिटिव मुभमेंट देखते पावा गया। जेहेतु आज के देखे मार्केट पॉजिटिव छिलो प्राय 200 पॉइंट। ताछाड़ा एखाने देखुन एर 52 वीक हाई आछे 754 एर काछाकाछी। जदि एखाने आसबें तो एर मध्य डेलिवरी पार्सेंटेज देखते पावा जाय 32%। तो आमरा देखते पाच्छि एकटा भारी क्वान्टिटी एर मध्य ट्रेड होयेछे। चलुन कम्पानी केमन आछे, कम्पानी फंडामेंटाली स्ट्रंग आछे किना सेटा आमरा बोझार चेष्टा करब। तो आमरा चले एसेछि बीएससी इंडियार उपर एबं बीएससी इंडियार उपर कम्पानीर नाम आपनादेर सामने आछे कनकर लिमिटेड, कन्टेनर कर्पोरेशन अफ इंडिया लिमिटेड। कम्पानी की काज करछे ट्रांसपोर्ट रिलेटेड सर्विस प्रोवाइड करछे, लजिस्टिक सेक्टरे बिलंग करछे एवं एर मार्केट कैप आछे 40,000। फ्रेंड्स एटा एकटा मिड कैप कम्पानी आछे एबं आरई आछे 7.21, तो वेरि स्ट्रंग आछे। हाँ 10 थाकले जानी आमरा भालो, किन्तु 7 आछे तो ताते कोनो खराब नहीं। पीबी देखते पावा आछे 3.79 एबं पी आछे 52। तो पी रेशियो आमरा देखते पाच्छी सामान्य बेड़े। फाइनेंशियल ट्रेड एखाने आमादेरके पॉजिटिव इंडिकेट दिच्छे। चलुन कम्पानीर ब्यापारे आरो विशेष किछु पॉइंट आमरा देखे नेब। कम्पानी मध्य फ्रेंड्स हमें पॉजिटिव दिक हिसाब से देखते पाची कम्पानी एकदम डेट फ्री कम्पानी आई डिविडेंड दिच्छे सेटाके मेनटेन कर 0.76% डिविडेंड दिच्छे। किन्तु कम्पानी मध्य देखते पाची सेल्स किछुटा लास्ट 5 इयर्स कम हो। फ्रेंड्स 2 बचर धरे देखते पाची मार्केटे कोविड ही चलछे एवं जेई सेक्टरे बिलंग करछे लजिस्टिक सेक्टरे तार मध्य किन्तु मार्केट लीडर आछे। मार्केट लीडर के आमरा अवश्य किन्तु नजरे राखबो एवं देखबो। देखो एखे देखते पावा जा 52 वीक हाई आता छो 752 एर काछाची। एखे देखो एखे हमें ब्रश टुल यूज कर बोझार जो जस्ट ये एक स्ट्रक्चर तैरि जस्ट ये स्ट्रक्चर एक देखो नीचे नेमे एस दें एन आर रिकवरि करार समय चले रटाई देखते पाची। एखे देखो आज के देखते पाची पजिटिव कैंडेलो तैरि अनेक दिन धरे देखते पेलम जर मध्य कारेक्शन देखाल प्राय बोलते ग एक मास धरे एर मध्य करेक्शन देखते पे RSI नम्बर जो देखें तो RSI की एखे लगा RSI नम्बर देखते पावा 43।
36 এর কাছে সাপোর্ট নিয়েছে, 36 এর কাছে অনেকবার সাপোর্ট নিয়েছে, দেখুন 1 2 3 তিনবার সাপোর্ট নিয়েছে এবং এখন দেখতে পাওয়া যাচ্ছে 43 আছে। ফ্রেন্ডস এখন কিন্তু লাভ দিয়ে একবারে বেশি কোয়ান্টিটি কেউ বাই করতে যাবেন না। ফ্রেন্ডস মার্কেট এখন দেখতে পাওয়া যাচ্ছে যে পজিটিভ আছে, যেহেতু মার্কেটে এখন আছে দিওয়ালি, তো দিওয়ালি যখন দিওয়ালি যেহেতু আছে তো সেই কারণের জন্য মানুষ প্রচুর পরিমাণে বাইং সেলিং করবে, তো সেখানে আমরা একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পাচ্ছি। কিন্তু হয়তো এর মধ্যে আরও কিছুটা কারেকশন আসলেও আসতে পারে, কিন্তু সেই হিসাবে আমাদেরকে পজিশন বানাতে হবে। আমরা যদি কেউ এর মধ্যে যেতে চাইছি তাহলে ডেফিনেটলি দুটো থেকে তিনটে কোয়ান্টিটি অ্যাড করব নিজেদের হিসেব মতন, এবং যখন এর মধ্যে আরও কারেকশন আসবে তখন ডেফিনেটলি তখন ডেফিনেটলি প্রাইসটাকে মার্জিন করে নেব। ফ্রেন্ডস এর মধ্যে কিন্তু পোটেনশিয়াল দেখতে পাওয়া যাচ্ছে ওপরে ওঠার জন্য, দেখুন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এর যদি সেলস দেখবেন তো সেলস আমরা দেখতে পাচ্ছি 2017 সালে কোম্পানির মধ্যে সেলস ছিল 5,900, দেন 6,600, তারপর 6,900, দেন 2020 কম হয়েছে, 2021 দেখতে পাওয়া যাচ্ছে কম হয়েছে, কিন্তু ওয়ান ইয়ারে কোম্পানির মধ্যে 68% আমরা দেখতে পাচ্ছি সিএজিআর আছে। তো এক বছরে কোম্পানি কিন্তু পারফরমেন্স আমাদেরকে দেখিয়েছে। হোল্ডিং দেখতে পাওয়াচ্ছি, প্রমোটার হোল্ডিং রেখেছে 54%, এফআইএলস রেখেছে 25%, ডিআইএলস রেখেছে 15%, এবং গভর্নমেন্টের মধ্যে সামান্য হোল্ডিং রেখেছেন 0.12%। তো ডেফিনেটলি এর মধ্যে অবশ্যই আমরা লং টার্মের জন্য ফোকাস করতে পারি। যদি কমিউনিটিকে দেখবেন তো কমিউনিটির মধ্যে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি 100% বলছে বাই করার জন্য, 0% বলছে সেল, এবং 0% বলছে হোল্ড করার জন্য। চার্টের মধ্যে পজিটিভ মুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, পজিটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে, তো ডেফিনেটলি এখান থেকে ওপরে ওঠার ইন্ডিকেট পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই কনকর লিমিটেডের দিকে ফোকাস করতে পারে কিংবা লার্নিং করেও দেখতে পারে। চলুন নেক্সট স্টক কোনটা আছে সেটা আমরা দেখে নেব। তার আগে ফ্রেন্ডস আপনারা যদি একদম বেসিক লেভেল থেকে স্ক্যানিং, টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এই সব কিছু শিখতে চাইছেন তাহলে আপনারা আমার কোর্সে জয়েন হতে পারেন। কোর্সে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টাইপ করতে হবে এসজি বলে, দেন সেখানে আপনারা পুরো ইনফরমেশান পেয়ে যাবেন। চলুন আবার আমরা চলে যাব মেন পয়েন্টের দিকে। নেক্সট যে স্টক আছে ফ্রেন্ডস, সেই স্টকের নাম হচ্ছে অ্যামি অর্গানাইজ লিমিটেড। ফ্রেন্ডস স্টক বেশি দিন পুরনো নয়, স্টক এক্সচেঞ্জে এসেছে, মার্কেট ক্যাপ দেখতে পাওয়া যাচ্ছে 3,736 কারোর। ফ্রেন্ডস এটা একটা স্মল ক্যাপ কোম্পানি আছে, আরই আমরা দেখতে পাচ্ছি 38 কোম্পানির সবে সবে স্টক এক্সচেঞ্জে এসেছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে না। কোম্পানি কী কাজ করছে ফ্রেন্ডস, ফার্মা সেক্টরে বিলং করছে। যদি নিচে আসবেন তো এখানে দেখুন কোম্পানি হ্যাজ রিডিউস ডেথ, কোম্পানি ইজ অলমোস্ট ডেথ ফ্রি কোম্পানি আছে। লাস্ট 3 ইয়ার্সে আমরা দেখতে পাচ্ছি আরই আছে 34%, তাছাড়া কোম্পানি এখানে ডিভিডেন্ড দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যেই সেক্টরে বিলং করছে তার মধ্যে খুবই ছোট কোম্পানি আছে, ফার্মা সেক্টরের স্টক আছে, 8 নম্বরে বিলং করছে আমরা দেখতে পাচ্ছি। চলুন সময় নষ্ট না করে আমরা চলে এসেছি চার্টের উপর। চার্টকে ফ্রেন্ডস দেখুন, এখানে দেখতে পাওয়া যাচ্ছে সেপ্টেম্বর মাসে স্টক এক্সচেঞ্জ এসেছিল এবছর, দেন সেখান থেকে আমরা দেখেছি যে উপরের দিকে মুভমেন্ট দেখিয়েছে, 1400 অবধি পৌঁছেছিল, দেন এখানে দেখুন কনসোলিডেশন করেছে, কনসোলিডেশনের পর একটু সামান্য মুভমেন্ট দেখিয়েছে, দেন মার্কেট যেহেতু কারেকশন দেখিয়েছে তো সেই কারণের জন্য এর মধ্যেও অনেকটা কারেকশন এসেছে, এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে পজিটিভ মুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। তো ডেফিনেটলি এখান থেকে স্টক কিন্তু ওপরে ওঠারই ইন্ডিকেট দেখাচ্ছে। প্রায় 1134 অবধি কিন্তু আবারও এই স্টক শর্ট টার্মের ক্ষেত্রে যেতে চলেছে, যদি এই প্রাইসটাকে মেনটেন করতে পারে তাহলে। তো ডেফিনেটলি অ্যামি অর্গানাইজ লিমিটেডের দিকে আপনারা কিন্তু চাইলে ফোকাস করতে পারেন। চলুন কোম্পানির মধ্যে সেলস কেমন হয়েছে সেটা আমরা দেখে নেব। 2017 সালে কোম্পানির মধ্যে সেলস ছিল 160 কোটি, দেন আমরা দেখতে পাচ্ছি 188, দেন আমরা দেখতে পাচ্ছি 239, দেন দেখুন 2020 240, এবং এবছর 341 কোটি সেলস হয়েছে। ঠিক একইভাবে নেট প্রফিট আমরা দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু বেড়েছে, 12 কোটি, 18 কোটি, 23 কোটি, 27 কোটি, এবং এবছর সেটা আছে 54 কোটি। তো ডেফিনেটলি কোম্পানির মধ্যে যেহেতু সেলস বেড়েছে তো সেই কারণের জন্য নেট প্রফিটও ইনক্রিজ হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই অ্যামি অর্গানাইজ লিমিটেডের দিকে ফোকাস করতে পারেন। তো ফ্রেন্ডস আপনারা কী ভাবছেন এই দুটো স্টকের ব্যাপারে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগছে তাহলে কিন্তু ফ্রেন্ডস লাইক করতে ভুলবেন না। চলুন দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে, লাস্ট অব দি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।